सबसे बड़ा जज्बा यही होता है कि जाते जाते ही किसी का भला हो जाए, किसी का जीवन बच जाए। जो लोग अनेक खुशियां लेकर आता है, लेकिन बेटी इतनी जल्दी चली जाए, वो कष्ट कितना भयंकर होगा उसका भी मैं अंदाज लगा सकता हूँ। जिस प्रकार से आपने पता चला कि उसके दिमाग में एक ऐसा नाड़ियों का विषय हमारा सुनलाम से विषय राजीव बाबू बोले अपने सामने जो रक्तदान सब समय बोली महत्दान क्योंकि प्रधानमंत्री जी मन की बात माध्यम आवेदन रेखे जो अर्गान दान करार जो एखने उन्नी कैकटा विषय कैकटा एग्जाम्पल ये रेखे क्यों एक अल्प बयस एक बच्चा कि भावे तार अर्गान एखे डोनेट करा स्नेहलता चौधरी उन्नी कि अर्गान उन्नी डोनेट कर मे जरा सशक्तिकरण विषय उन्नी कथा जो कि मायर बन एन क्यों नारी शक्ति शक्तिशाली हे विषय ये देखे एलिफेंट व्हिस्पर जे एबार अस्कार विनर से विषय उन्नी टी ट्वेंटी उमेन वर्ल्ड कप क्रिकेटे विनर तर विषय महिला विषय आलोचना कर तो खूब ही भलो लगे जो आज के रविवार ब्लाड डोनेशन पासपाशी मन की बात अनुष्ठान ये सुनल सब समय अपेक्षा करी प्रधानमंत्री जी मन की बात अर्थात मन कथा दिल की बात हमें जानी शरीरे सोल ना थे शरीर को दाम नहीं सोल इज वेरी इम्पोर्टेंट मन कथा उन्नी बोलें सब हम सब समय जानी वी बोर्न वी आर बोर्न फॉर अदर्स नॉट फॉर आवर सेल्फ मानुषर जो हम जो किछु करते तब जो उपरे जाब तक बोलते पर हमें किछु काज करे एसेछि तो आज के आठ नौ बरदवाल उद्योगे एखे रक्तदान शिविर हे मुख्यमंत्री आह्वान आज के सारा त्रिपुराते जी भाव गणजागरण हे रक्तदान के सामने रेखे हमें इलेक्शन दो मास कारण विभिन्न जो बारोटा मत सरकारी ब्लाड बैंक आम दो बेसरकारी ब्लाड बैंक आखने सामान्य कि घाटती देखा दिए से मुख्यमंत्री आह्वान चारिदिगे सबाई एगिए सहाज्य हाथ बाड़िए दिए जानी जो नास्तिकेरा भगवान के विश्वास करे ना ईश्वर के विश्वास करे ना किन्तु आम्रा जानी भगवान एमन भावे आमादेर शरीर के तैरी करे जे रक्त छाड़ा कोनोदिनई पारबो ना कारण ये रक्तर माध्यमे इंटेस्टाइन थेके एबजर्ब हय खावार दावार एवं शरीरेर प्रतिटी अर्गान प्रतिटी कोषे सेले से रक्तर माध्यम विकेल से गाड़ी मत से पहुँचे दे समस्त सेलगुलू के बाचिए रखार जो एक्साइड शर जो वज्र पदार्थ से हम जो बाहरे बे करी से रक्तर माध्यम से सम्भव अक्सिजें ग्रहण करी गाचपालार से रक्तर मध्यमे समस्त हमारे कोषे जाए विभिन्न सेले जाए अर्गने जाए कार्बन डाइअक्साइड हम बे कर दी तो रक्त खूब इम्पोर्टेंट जानी रक्त जखनी संकट है तो ये रक्त संकटे मानुषर जो मुमूर्ष जरा रोगी रक्तदान माध्यम शुद्ध एक जन जरा मुमूर्ष व्यक्ति के शुद्ध बाँचाना जाए ना चार चार जन मुमूर्ष व्यक्ति के बाँचाना हम जानी जो रक्त मध्य डब्ल्यू बी सी आर बी सी प्लेटलेट्स प्लाज्मा आ तो जख जख जार जे जिन प्रयोजन सेपारेशन पर आलदा भावे देवा जाए अर्थात चार जन मुमूर्ष व्यक्ति के एक जो व्यक्ति जो ब्लाड दे आगे से सुविधा छो ना होल ब्लाड दी तो एन सेपारेट कर आलदा भावे देवा जाए तो अपने हमारे सबा भाग्यवान जे हमार जो उद्वृत्त रक्त हमारे शरीर जो प्रयोजन नए से क्योंकि धीरे धीरे निजे तर निर्दिष्ट समय मरे जाए तरह एक पार्सेंटेज तरह एक पार्सेंटेज खाली मानुष के जो दान करी निजे शरीर भलो थे अन्न देखो बाचते सहाज्य कर
এই রক্তদান এর জন্য বলা হয় মহাদান। আমরা বস্ত্র দান করি, বিদ্যা দান করি, আমরা চক্ষু দান করি। এখানে অর্গান দানের কথা প্রধানমন্ত্রীজি বলেছেন, কিডনি দান করি, লিভার দান করি, সব কিছু করি, কিন্তু তার উপরে হচ্ছে রক্তদান। রক্ত ছাড়া কোনো অবস্থায় মানুষের অস্তিত্ব নেই। তো আমি আজকে আট নম্বর দলের উদ্যোগে যেভাবে এই রক্তদানের যে হাত বাড়িয়ে দিয়েছেন, রক্তদানের শিবির করেছেন, এর জন্য ওনাদেরকে আমি সঞ্জয়বাবুর নেতৃত্বে টিমকে আমি অবশ্যই ধন্যবাদ দেব। একটি সারা বছর কাজ করে আর আমাদের যে সভাপতি উনার যন্ত্রণায় তো আমরা অতিষ্ঠ, কাজ ছাড়া কোনো অবস্থায়। আর উনিও অতিষ্ঠ আছেন আমাদের সর্বভারতীয় সভাপতি নামটাদের কারণে, যে কী কাজ করছেন, কোথায় বসে আছেন। এখানে বসে থাকার কোনো সুবিধা নেই, কাজ ছাড়া কোনো উপায়, কাজ করতে হবে। 365 দিনের এই পার্টি, ইলেকশনের জন্য এই পার্টি না। কিন্তু মাঝে মাঝে দুঃখ হয় যে এই পার্টি 365 দিনের পার্টি, 5 বছর আমরা কাজ করেছি, কিন্তু তারপরেও আমাদের মধ্যে নিজেদের মধ্যে মানসিক বিচ্যুতি ঘটে এক এক সময়। সেটা খুব দুঃখ লাগে, কেন বিচ্যুতি হবে? তাহলে কি শিক্ষা নিলাম? পার্টি প্রশিক্ষণ শিবির হয়, প্রশিক্ষণে আমরা শিক্ষা দান করি যে এই পার্টি রাষ্ট্রবাদী পার্টি, দেশের জন্য চিন্তা করে, আর কোনো কারোর জন্য চিন্তা করে না। তারপরে কেন এই বিচ্ছুতি করবে, সেটা দুঃখের বিষয়। আমরা দেখেছি, এটাকে আর বিস্তৃতভাবে এখানে বলার প্রয়োজন নয়, কেন সেই বিচ্ছুতি ঘটবে আমাদের, কেন আমাদের মানসিক সন্তুলন থাকবে না। এমন একটা পার্টি, যে পার্টি আমরা এতদিন খুঁজে খুঁজে আমরা পাচ্ছিলাম না, মানুষের মনের কথা, মন কি বাত কথা বলে, দিলের কথা বলে, মনের কথা বলে, সেই রকম একটা পার্টি। তার বাইরে অন্য পার্টির কেন চিন্তা, কেন অন্যদের দ্বারা আমরা প্রভাবিত হব? চলে আসছি, আই ভরতাছি। প্রায় আমাদের সভাপতি রাজীববাবু বলেন, আইতাছি, কী যেন একটা বলেন এরকম। এর দ্বারা কেন আমরা প্রভাবিত হব, কেন আমরা নিজেদেরকে আমরা সন্তুলনে আনবো না, সেটা মাঝে মাঝে পীড়া দেয়, দুঃখ দেয়। তাহলে কী শিখালাম আমরা, আমরা কী পার্টির থেকে আমরা নিলাম? কিছু পার্টি আছে, এতে যে অনেক পার্টি আছে তার থেকে শিক্ষা নেওয়ার আছে। কিন্তু 5টার সময় তাদেরকে যখন বলা হয় যে আপনারা সবাই যার যার ভূতে চলে আসবেন, সারা ত্রিপুরাতে ওরা 5টার সময় পৌঁছে গেছে। শিক্ষা সব মানুষ থেকে শিক্ষার আছে। তো শিক্ষার আপনারা যারা কোনোদিন কোনো কাজই করেনি মানুষের জন্য, একবার বেরোনি না, তারা দেখা গেল যে তাদের কথা ওই পার্টির লোকরা শুনছে, আর আমরা সারা বছর 5 বছর ধরে কাজ করার পরও আমাদের মধ্যে সেই স্থিরতা কেন থাকবে না, এটা আমার মনে হয় এই বিষয়ে বিচার এবং তার চর্চা করা উচিত। কেন আমরা প্রভাবিত হব, তাহলে আমরা কনফিডেন্স লেভেল কেন অত কম থাকবে, কেন কারোর উপর আমাদের বিশ্বাস থাকবে না? বিশ্বাসের উপর ভর করে আগামী দিন আমাদের চলা উচিত, এবং সেটাকে পাথেয় করে যখন আমরা চলবো তবেই ইলেকশন আসবে, ইলেকশন যাবে, কিন্তু আমার কনফিডেন্স লেভেল স্ট্রং থাকতে হবে, বিশেষ করে আমাদের কার্যকর্তারা। আমাদের কার্যকর্তাদের মধ্যে, কার্যকর্তাদের মাধ্যমেই আমাদের পৃষ্ঠা প্রমুখরা যেভাবে মানুষকে বুঝাবে তার ঘরে ঘরে গিয়ে, আমাদের বুথ প্রেসিডেন্ট এবং তার যে 21 জনের কমিটি যেভাবে মানুষকে বুঝাবে, তার উপর ভিত্তি করে আগামী দিন আজকে ব্লাড ডোনেশন করি আর সেই চক্ষুদানই করি, সব দান কিন্তু দেখবেন এত লোকও তখন পাবেন না, যা অন্যান্য পার্টির যে নমুনা আমরা দেখি, আমরা সবাই দেখি, সেটা একমাত্র সম্ভব যখন আপনি সরকারে থাকবেন, তখনই তখন মানুষকে কিন্তু দেখতে পাবেন, এর আগে দেখবেন না। তো নিজেকে বাঁচার জন্য, নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য, নিজেদের বাড়ির অস্তিত্ব রক্ষার জন্য, নিজেদের ভূতের অস্তিত্ব রক্ষার জন্য উচিত আমরা একটা জায়গায় সঠিক সিদ্ধান্ত এবং সঠিক চিন্তাভাবনায় আমরা আগামী দিন চলি। পার্টি সর্বোপরি, পার্টির উপরে কেউ নেই। পার্টির যে কথাবার্তা, চাল চলন এবং যে আপনাদের যে শিক্ষা দান করেন, সেই শিক্ষাকে মাথায় পাথেয় করে আমাদের মানুষের কাছে যাওয়া উচিত। বহু ঘটনা আমাদের কাছে আসে, বহু জায়গার মধ্যে এখন বিভিন্নভাবে আমাদের কাছে খবর আসছে, এক্সট্রশনের ঘটনা আমাদের কানে আসছে, কিন্তু আবার আমি বলছি, কোনো অবস্থায় এই এক্সট্রশন যে তার একটা ব্যবসা, সেই ব্যবসার আদি ব্যবসা আমি বলবো অন্যান্য পার্টি এতদিন ধরে যেভাবে চালাচ্ছে, অনেকের মধ্যে সেটা ঢুকে গেছে, সেটা কোনো অবস্থায় আমরা বরদাস্ত করবো না, কোনো অবস্থায় বরদাস্ত করবো না। আমরা যেমন
নেশামুক্ত ত্রিপুরার চিন্তা করছি, সেইভাবে এক্সটেনশন মুক্ত ত্রিপুরা আমরা করে ছাড়ব, সেটা আজকে আমি এই আপনাদের মাধ্যমে এবং মিডিয়ার মাধ্যমে আমরা বলছি। আমাদের পার্টি এবং আমাদের সরকার সেইভাবে আমরা ডিসিশন নিয়েছি এবং কাউকে কোনো অবস্থায় মানুষ সর্বোপরি, জনতা জনার্দন মানুষ কিন্তু সব থেকে। কেউ যদি মনে করে যে পাওয়ার খাটিয়ে আমি যাকে খুশি যা খুশি করবো, সেটা কোনো অবস্থায় এই সরকার এবং এই পার্টি কোনো অবস্থায় মেনে নেবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। রক্তদান একটি মহৎ দান, এই দানে আপনারা সবাই ব্রতী হয়েছেন, তার জন্য আমি আবারও আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা অবগত আছেন যে গত কিছুদিন আগে প্রায় দুই তিন মাস যাবৎ আমরা সকলেই রাজ্যের 2023 বিধানসভা নির্বাচন কাজে আমরা নিয়োজিত ছিলাম, ব্যস্ত ছিলাম। 2023 বিধানসভার নির্বাচনে রাজ্যে নতুন সরকার প্রতিষ্ঠার পর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার দায়িত্বভার গ্রহণ করার পর উনি যখন দেখলেন যে রাজ্যের রক্তের সংকট রয়েছে, ওনার গোচরে যখন আনা হয়, উনি তৎক্ষণাৎ সমস্ত এই রাজ্যের সমস্ত অংশের নাগরিকদের কাছে এই রক্তদানের কথা উনি আহ্বান করেছেন। আপনারা অবাক হবেন যে আজকে সারা রাজ্যে এই রক্তদানটাকে, মাননীয় মুখ্যমন্ত্রীর এই আহ্বানকে সারা দিয়ে সারা রাজ্যে উৎসবের মেজাজে আজকে রক্তদান শিবির সংগঠিত হচ্ছে। আজকে আপনারা জেনে খুশি হবেন, সারা ত্রিপুরা রাজ্যে 60টি জায়গাতে আজকে এই রক্তদান শিবিরের মতো রক্তদান, এই মহদান তার কাজে সমস্ত অংশের মানুষ, আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, যুব মোর্চা, মহিলা মোর্চা, সমস্ত অংশের কার্যকর্তারা ঝাঁপিয়ে পড়েছেন, পাশাপাশি বিভিন্ন ক্লাব, এনজিও, সামাজিক সংগঠন তারাও এগিয়ে এসে এই রক্তদানের মতো মহদানে তারা এগিয়ে এসেছেন। আমি আবারও আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আপনাদের কাছে এখানে অনেকেই গার্জেন, অনেক মায়েরা আছেন, আমার গুরুজনেরা রয়েছেন, এই রেগুলেশন আনতে হবে। আরক্ষ প্রশাসন দিয়ে, আরক্ষ প্রশাসনের কাছে নির্দেশ থাকবে, আরক্ষ প্রশাসন সেটা চেষ্টা করবে, কিন্তু আমরা যারা সমাজে বসবাস করি আমাদেরও এগিয়ে আসতে হবে, যাতে এর সঙ্গে যারা জড়িত তারা যাতে রেহাই না পায়, আর যারা এর এডিকশন হয়েছে তাদেরকে যাতে আমরা কিভাবে ঘরে ফিরিয়ে আনতে পারি তার ব্যবস্থা আমাদের করতে হবে। তো কাজেই আমি আমার কথা না বাড়িয়ে আমি আপনাদের কাছে বিনম্রভাবে আবারও আবেদন রাখবো যে নেশামুক্ত ত্রিপুরা আমরা গর্ব, সেই অঙ্গীকার আমাদের করতে হবে। বিভিন্ন ক্লাব, সামাজিক সংগঠন, পার্টির সমস্ত কার্যকর্তা, সমাজের প্রত্যেকটা মানুষকে আমাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। কাজেই সকলকে আমি আবারও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, আর বিশেষ করে আট বর্তমানের কার্যকর্তাদের আমি ধন্যবাদ জানাই। আপনারা সৌভাগ্যবান এমন একজন নিষ্ঠাবান কার্যকর্তা যিনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী হয়েছেন। তো আমি বলবো সবাই এই করতালি কিন্তু ইন্ডিভিজুয়ালের যেটা করে চরম করতালি হোক, এবং আর মঞ্চে যারা বসে রয়েছেন আমি বলবো আপনারা করতালি বাজাবেন, আপনারা বাজাবেন না, কারণ তারা অত্যন্ত পরিশ্রম করে আমাদের এই আট বর্তমানের যে বিজয়, সেই বিজয় আপনারা রেখেছেন। আমি কার্যকর্তাদেরকে ধন্যবাদ। পেলে 24 দিন তক তো বহুত ঠিক রাহা, বচ্চা বিলকুল নর্মাল রাহা, অচানক উসকা দিল একদম দিল কা আকার বড়া হো রাহা হ্যায়, তো হম হেরান হো গয়ে কি বচ্চে কি সেহত ইতনি আচ্ছি হ্যায়, ইতনা খুবসুরত বচ্চা হ্যায়। Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.